আমি খাবার এনেছি, আমার খাবার থেকে তুলে নিয়ে পালিয়ে গেছে। কি হলো কি? গোপি, দেখুন এদের অবস্থাটা দেখুন। কি হলো কি রে? কি হলো কি? কি হলো কি? কি হলো? কেউ খেতে দেয় নাই? ও দেখো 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 মারামারি দেখো। তোমাকে কেউ খেতে দেয় নাই? বাবা বুড়ে তোমাকে ও বাবারি, কি হলো কি? কামড়ে দিলি কেন গোপি? ও খেয়ে পালিয়েছে, খোসাটা ফেলে দিয়ে গেছে, সেটাও খাবে। কি বাবা কই? ডাক বাবাকে ডাক। বাবা কি হলো কি? হ্যাঁ গোপি, গোপি আবার গোপি, গোপি গোপি, So let's go. Seize the feeling. গোপি, Cause you know it's time for the meaning. গোপি, Now we show we're coming away. গোপি, কই কই দেখি দেখি দেখি, কামড়াবে। কি হলো কি? গোপি গোপি, কি করছিস তুই এমনি করে? গোপি গোপি, মা কই মা কই? ও দেখো মারামারি করছে খালি। আমার থালাটা কি করে দিয়েছে দেখুন। আমি তোকে কিছু বলেছি তাই তোমাকে কামড়াইতে আসছিস? আমি আমার থালা মুছছি, তোকে কিছু বলেছি আমি? ওকে কিছু বলা যাবে না। হ্যাঁ তোমাকে কিছু বলা যাবে না। ও দেখো কামড়াবে। আমি আমার থালা মুছছি, তোমাকে কিছু বলেছি আমি? আবার কামড়াই। ও দেখো আমি কিছু বলেছি তোকে? তো মুখে করে এগুলো লাগিয়ে দিয়েছিস, আমি খাবো না? আমি খাবো না? সব লাগিয়ে দিয়েছিস এগুলো। আবার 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 কামড়াবে বলে চলে আসছে। কি করলাম কি আমি তোকে? আমি তো এগুলো মুছছি, দেখ এই দেখ আমি এগুলো মুছছি, তোকে আমি কিছু বললাম? দেখো দেখো কি করছে দেখো। তোমাকে তো খাবার দেওয়া হবে না, তুমি কথা বলোনি, গুড মর্নিং বলোনি সবাইকে। বলেছ? তুমি গুড মর্নিং বলে কেউ সাবস্ক্রাইবও করেনি। তুমি যদি গুড মর্নিং বলতে তাহলে সবাই সাবস্ক্রাইব করতো। যা যা দেখছে তারা সবাই সাবস্ক্রাইব করো। তুমি গুড মর্নিং বলে দাও একবার। গোপি গুড মর্নিং। দেখো দেখো পালিয়ে যাচ্ছে কোথায়। মাথা ঘষতে ঘষতে চলে এলো আমাকে কামড়াবে করে। গুড মর্নিং বলে দাও, একটু বলে দাও, সবাইকে বলে দাও গুড মর্নিং।